নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, মা ভাই বোনেরা, ভাটি মির্নি উপরপাড়া মা বিশহরী অপেরার পক্ষ থেকে শুরু করতে চলেছি মনসা মঙ্গল বা সতী বেহুলার ভাসান যাত্রা। মনসা মঙ্গলের কিছু কিছু অংশ আমরা ইউটিউবে দেখালাম এবং মোবাইল নাম্বার দিয়েছি। যদি প্রোগ্রামের জন্য ইচ্ছুক থাকেন তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করিবেন। নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, এরপর দেবী মনসার সাথে চাঁদ সদাগরের কিভাবে বিবাদ শুরু হয়েছিল তার সামান্য কিছু অংশ আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এতে স্বর্গপুরী দেবরাজ ইন্দ্রের রাজসভা, সভা মধ্যে ইন্দ্র সহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর উপস্থিত। আর এদিকে উষা অনিরুদ্র দেবতাদের আত্মবিনোদন ও মনোরঞ্জনের জন্য উপস্থিত। তারা শুরু করলেন নৃত্য গীত। धाव तेरे खेटे को दागिनी धाव तेरे खेटे को दागिनी धागे थुन्ना कत्ता का थुन्ना तेरे खेटे को दागिनी धागे थुन्ना कत्ता का थुन्ना तेरे खेटे को दागिनी धा तेरे खेटे को दागिनी धाव तेरे खेटे को दागिनी। আর এদিকে দেবী মনসা এবং তার পরিচালিকা নেতা ধীরে ধীরে এসে আলোচনা করছে। বলতো নেতা দিদি কেমন ভাবে? এদিকে দেবী মনসা এবং তার পরিচালিকা নেতা ধীরে ধীরে এসে আলোচনা করছে। বলতো নেতা দিদি কেমন ভাবে আমি মর্তলোকে পূজা পাবো? উত্তরে নেতা বলছেন, এই তো সুবর্ণ সুযোগ। উষা অনিরুদ্র নাচে গানে মগ্ন। এখন তুমি তাদের অঙ্গে চঞ্চল মান নিক্ষেপ করো। তাদের সাহায্যে তুমি মর্তলোকে পূজা পাবে। ঠিক বলেছ নেতা দিদি। আমি এখন উষা অনিরুদ্রের অঙ্গে চঞ্চল মান নিক্ষেপ করলাম। আমাদের সর্বাঙ্গ চলে যাচ্ছে কেন? আমরা যে আর দেশের জ্বালা সহ্য করতে পারছি না। এদিকে শিব রেগে গেলেন। উষা অনিরুদ্র, তোমরা আমাকে অবজ্ঞা করে ও সময়ে নৃত্য ভঙ্গ করলে। আমি তোমাদের অভিশাপ দিলাম না। না প্রভু, আমরা স্বেচ্ছায় নৃত্য ভঙ্গ করিনি প্রভু। আমরা আপনাকে অবজ্ঞা করিনি প্রভু। আমাদের সর্বাঙ্গ চলে যাচ্ছে। আমরা যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না। আপনার অভিশাপ আপনি ফিরিয়ে নিন। না, শোনো উষা অনিরুদ্র, দেব বাক্য কোনদিন লঙ্ঘন হবার নয়, তবে কিছুটা লাঘব করে দিতে পারি প্রভু। হ্যাঁ, শোনো উষা অনিরুদ্র, তোমরা যাও মর্তলোকে মানবী রূপে জন্মগ্রহণ করবে। উষা, তুমি যাও নিছনিনগরে সাহেবের ঘরে বেহুলা নামে জন্মগ্রহণ করবে। আর অনিরুদ্র, তুমি যাও চম্পকনগরে কোটিশ্বর বণিক চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর রূপে জন্মগ্রহণ করবে।
তোমাদের জীবন সুখময় হবে। কিন্তু আবার আবার কিন্তু বললেন কেন প্রভু? তবে কি আমাদের জীবন সুখময় হবে না প্রভু? আমরা কি আর এই স্বর্গপুরীতে ফিরে আসতে পারবো না? পারবে। বিয়ের রাতে মনসার কোপে লক্ষিন্দরের লোহার বাসর ঘরে মৃত্যু হবে। সেই সময় উষা তুমি তোমার মৃত স্বামীকে কলার মান্দাস করে অকুল সাগরে ভেসে নিয়ে আসবে স্বর্গদান। সেইখানে তোমার স্বামীর পুনর্জীবন লাভ হবে। আর শোনো মনসা, তুমিও ছলনা করে উষা ও নিরুদ্র নিত্য ভঙ্গ করেছো। তার জন্য আমি তোমাকে অভিশাপ দিলাম। তুমি এই উষা ও নিরুদ্রের দ্বারা মর্তলোকে পূজা পাবে ঠিক, কিন্তু বহু লজ্জা লাঞ্ছনা ভোগ করতে হবে, তবে তুমি পূজা পাবে। এসো এসো দেবগণ। কি সুন্দর আমার এই আশ্রম, ফুলের গন্ধে চারিদিকে আমোদিত। ভ্রমর ভ্রমরা মধুপানে ছোটাছুটি করছে, ময়ূর পেখম তুলে নাচছে, আর আমার ছোট্ট পাখিরা গাছের ডালে বসে মনে আনন্দে খেলা করছে। পাখিদের কলরবে ভ্রমর ভ্রমরার গুনগুন স্বরে আশ্রম আমার মুখরিত। মনে হচ্ছে যেন স্বর্গের নন্দন কানন। আশ্রমের সৌন্দর্যে আমার মনকে পাগল করে দিচ্ছে। মনে হচ্ছে আমি এক মুহূর্তে আশ্রম ছেড়ে কোথাও যেতে পারছি না। পরে পাখিরা, আমিও তোমাদের সাথে খেলা করব। তোমরা আমার সন্তানের মতো, আমি তোমাদের কোনো বিপদ হতে দেব না। কেমন? আমি একটু নদীতে স্নান করতে যাচ্ছি, আমি যাব আর আসবো। কি অনুদ্র খেলায় মগ্ন, তার এই মর্তধামে পাঠাতে হবে। সিজুয়া পর্বতে রাজ্য করে তুলেছে, সেই রাজ্য চালাতে পারলে পাবো মানুষের বিনা। এই সুযোগে আমি মনির পাখিগুলোকে দংশন করি। দেখি পাখিদের সারা শরীর বিষে নির্বন্ন হয়ে গেছে। এ তো মৃত না। ওরে তোরা আমার অন্ধের যষ্টি নয়নের মনে, তোদের ছাড়া যে আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। প্রতিশোধ চরম প্রতিশোধ নেব। চোখের জল বাষ্প হয়ে উড়ে যা। ওগো ওগো বসুন্ধরা, বৃক্ষলতা গুল্ম আদি, তোমরা বলতে পারো কে আমার পাখিদের দংশন করেছে? আমি দংশন করেছি। কে? তুই তা মনসা। মনসা কোন অপরাধে মোর পাখিদের করেছি ধ্বংস? তেমনি ভাবে খোলা জলের জন্য আমার পাখিরা মৃত্যুর বলে ধরে পড়েছে, তেমনি আমিও তোকে রেহাই দেব না। তোর শরীরের একটা অঙ্গ ভেঙে চুরমার করে ফেলে দেবো ওই বন্দুকির জলে। আজ তোর নিস্তার নেই। জলে স্থলে অন্তরিক্ষে যেখানে যাবি আমি উল্কার মতো ছুটে চলবো। আজ তোর নিস্তার নেই। পিতা, রক্ষা করো পিতা, যদি আমরা নিরামিষে দাসী দিয়ে তাড়া করছি পিতা। কে অসময়ে আমার ধ্যান ভঙ্গ করলে? কি ব্যাপার? আচ্ছা, আমি ধ্যানে সবই কিচ্ছু জেনে নিচ্ছি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তোমার আদেশে উষা অনিরুদ্র মর্তধামে যাবে ঠিক, কিন্তু মুনি, তুমি মনসাকে লাঠি নিয়ে তাড়া করবার জন্য আমার অসময়ে ধ্যান ভঙ্গ করেছ। আর শুনো মনসা, তুমিও ছলনা করে এই মুনির পাখিদের বিনা দোষে দংশন করেছ। তার জন্য আমি তোমাকে অভিশাপ দিলাম। তুমি মুনির হাতে পূজা পাবে ঠিক, কিন্তু বহুল লাঞ্ছনা ভোগ করতে হবে। আর মুনি, তোমাকেও মনসার পূজা করতেই হবে। যা করে আজ তো উষ্ণের জন্য বেঁচে গেলে, নইলে আজ তোর নিস্তার ছিল না।
আজ থেকে তোর সঙ্গে বিবাদ শুরু হলো মৌত। অতীশ্বর বণিকের ঘরে প্রথম পুত্র চাঁদ মেরে নামে জন্মগ্রহণ করব। সেই দিন পাইলে লব প্রতিশোধ। দেবী এসো মা, এসো গো হৃদয় কমলে, মনের মতন পুজিব মা গো প্রেময় সুজনে। তুমি কার পূজা করিছো সরকা? স্বামী, আমি মা মনসার পুজো করছি স্বামী। মনসার পূজা, যার সঙ্গে মোর চিরকাল বাদ, সেই কনের পূজা করছো তুমি। যার পূজা করে তুমি দয়া ভিক্ষা চাও, তার ঘট বাড়ি আমি চুরমা। চাঁদের কাছে জমের ভোগ, চাঁদের কাছে জমের ভয়। তুই যদি জমের ভয় করিস, চাঁদ কোনদিন জমের ভয় করে না। পূজা পূজা এনে তবে তোর সাধু জমপুরি, তুই যদি জমের ভয় করিস, চাঁদ কোনদিন জমের ভয় করে না। স্বামী কি করিলে, মায়ের ঘটে কেন লাথি মারিলে? তুই হইলে সই। ঘটে কেন মারো মারো আমায় মারো গো, ঘটে লাথি মেরো না।
রাজ্যময় ঢোল সব বন্ধ করে দিয়েছি, আর আমার স্ত্রী হয়ে তা তুমি পরিচয় কিছুতেই হবে না। যে হস্তে পুঁজি আছে দেব সুলপানি, সেই হস্তে কিছুতেই পুঁজিব না। ওই যে এ শোন, নড়াই নড়াই আদেশ করো। আমার শিব পূজার সময় হলো, নড়াই পূজার সামগ্রী এনে দাও। যথাদেশ মহারাজ। এই নাও মহারাজ পূজার সামগ্রী। ওম মহাদেব মাত্রাণ মা যোগী মহেশ্বর মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দেব প্রায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। বৎস, তোমার পূজায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি বর প্রার্থনা করো। কে কে প্রভু মোর আরাধ্য দেবতা দেবাদিদেবী মহেশ্বর, প্রণাম চরণে দে। এই দেখুন প্রভু, মনসা বারবার আমার বুকটা ভেঙে চুরমার করে দিচ্ছে। আমাকে এমন বর দিন আমি যেন সর্বকুলকে দংশন করতে পারি। তোমাকে আমি এই মহাজ্ঞান এবং হেমতাল দিলাম। তোমার পুত্রদের দংশন করবে, ততবার এই মহাজ্ঞান এবং হেমতাল তাদের শরীরে ছোঁয়াইলে পুনর্জীবন লাভ করবে। দেব মহাজ্ঞান মন্ত্র এইবার দেখো কানি তুই আমায় কি করতে পারি। জান, তুমি মোর পূজাদা। কে কে তুমি? আমি শিব দুহিতা মনসা। মনসা মনসা মনসা, কহো কহো কি বাঁচাও এই চন্দ্রধর বাসা। শোনো জান, জগৎ মাঝারি মোর পূজা কেউ নাই, তাই কহিলেন পিতা মহেশ্বর কি হবে উপায়? মোর নাহি কাখি, আমি কি অগণ্য হয়ে চিরদিন থাকিব এ দেবের সমাজে?
তারপর কহিলেন তিনি, যাও মাতা চম্পকনগরে চাঁদ সদাগরের কাছে কহতারে পূজিত তোমারে, সে যদি তোমায় পূজা করে এধরাই মম পূজা বিশ্ব মাঝে হইবে প্রচার। তাই চান তোমার আসি তোমার প্রথম পূজা করিতে গ্রহণ, তব হেতু মোর পূজায় এই বিশ্বে হক প্রচলন। যা কহিলে অনুমানী সবই সত্য দেবী, কিন্তু চাঁদ বিনা একমাত্র শঙ্কর ব্যতীত অন্য কোন দেবী বা দেবতার পূজা করো না। আর বিশ্বাস যদি না হয়, শিব মোর আরাধ্য দেবতা, যেই হস্তে করিয়াছি শিবের অর্চনা, সেই হস্তে অন্ধকারে পুষ্পাঞ্জলি নাই চন্দ্র ধরবে না। অহংকারী চাঁদ, কি ভয় দেখাও দেবী চাঁদ সদা করে, শীঘ্র যাও, বার বিরক্ত করিও না। শক্তি যদি থাকে দেখাও তবে তোমার বাহুবল। পণ করো ত্যাগ, অহংকারী আত্মহারা হয়ে শান্তিময় জীবনের পথে কেন তুলিবে অশান্তির ঝড়? মিনতি আমার পূজা দাও মোরে। অহংকারী প্রতিজ্ঞা আমার শুনো নাগ মাতা, এই চন্দ্রধর চিরদিন হইবে অক্ষম, তব পূজা করিতে সাধন রসাতলে পরিণত হয় যদি সোনার সংসার, তবু চাঁদ কোনদিন নারী দেবতার পূজা করিবে। তবে থাকো প্রস্তুত চাঁদ, শত চূর্ণ অহংকার করিব তোমার। দেখি চাঁদ কত শক্তিমান, কত স্থির মনসার। চাঁদ পূজা চাই, প্রতিজ্ঞা আমার প্রতিজ্ঞা চাঁদের কাছে প্রতিজ্ঞা করে নিবি তুই পূজা। তবে শোন কানি, এই চাঁদের প্রতিজ্ঞা, এই চন্দ্রধরকে যদি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হয় ভিক্ষা করবে। এই চন্দ্রধরকে যদি স্ত্রীপত্নী হারা হতে হয় তাও হবে। গ্রহ যদি কক্ষজিত হয়, সূর্য যদি করে অগ্নিবৃষ্টি, তথাপি ভাঙিবে না প্রতিজ্ঞা আমার। সায়রে সায়রে চল জানিতে যাই যাই গো, সায়রে স্নান করিতে যাই।
আসিয়াছি নিরন্তরে আমি পিতার পুকুরে স্নান করিবারে আসিয়াছি নিরন্তরে আমি পিতার পুকুরে স্নান করিবারে আসিয়াছি আমার হাতে তেলের বাটি সখী গো হাতে তেলের বাটি কাখেতে কাগরি সেই ঘাটে ছিটা আমি পিছর পড়িয়া কলসি ভাঙিয়া ভাঙিলাম হাতের চুড়ি আমি পিতার আমার হাতে তেলের বাটি সখী গো আমার হাতে তেলের বাটি কাখেতে কাগরি সেই ঘাটে ছিটা আমি পিছালি করিয়া কলসি ভাঙিয়া ভাঙলাম হাতের আমি পিতার আমি পিতার পুকুরে স্নান করিবারে আসিয়াছি অজল ডুবাই ডুবাই রে পিতার পুকুরে অজল ডুবাই ডুবাই রে পিতার পুকুরে অজল ডুবাই অজল ডুবাই ডুবাই রে পিতার পুকুরে অজল ডুবাই অজল ডুবাই ডুবাই রে পিতার পুকুরে অজল ডুবাই সাঁতার কাটি কাটি রে পিতার পুকুরে সাঁতার কাটি সাঁতার কাটি সাঁতার কাটি কাটি রে পিতার পুকুরে সাঁতার কাটি সাঁতার কাটি বেউলা তোরে তো গরম তোর পায়ের জল আমার মস্তকে ছিটিয়ে দিলি গরব করে বাবাই তো কি গরবের বেনি বাঁধেছি আমি যদি গরব করি তোমার বাবার কি গরম করব বটকি গরমের বেনি বেঁধেছি আমি যদি গরম করি তোমার বাবার গরব করে বাবাই তো কি গরবের বেনি বাঁধেছি আমি যদি গরব করি তোমার বাবার কি গরম করব বটকি গরমের বেনি বেঁধেছি আমি যদি গরম করি তোমার বাবার গরব করে বাবাই তো কি গরবের বেনি বাঁধেছি আমি যদি গরব করি তোমার বাবার কি গরম করব বটকি গরমের বেনি বেঁধেছি আমি যদি গরম করি বেউলা করবি কলিল পিতার সরবরে পিয়ে রাতে রাড় দিল লোহারি বাস ঘরে পিতার
আমি নাহি জানি কে মনে লাগিল মাগো পায়ের ছিটা পানি ঘাটে আমি নাহি জানি হে মনে লাগিল মাগো পায়ের ছিটা পানি ঘাটে আছো আমি নাহি জানি কে বলে লাগিল মাগো পায়ের ছিটা পানি ঘাটে আমি নাহি জানি কে মনে লাগিল মাগো পায়ের ছিটা পানি আমারি কোলে দোলে লো পেলি ফুলের মালা আস্তিক জননী আমি নামটি কমলা আমার কোলে দোলে লো বেল ফুলের মালা আস্তিক জননী আমি নামটি কমলা আমারি কোলে দোলে লো বেলি ফুলের মালা আস্তিক জননী আমি নামটি কমলা আমার কোলে দোলে বেলি ফুলের মালা আস্তিক জননী আমি নামটি কমলা ও মা বিধবা ত্রণামাগো কে মনে সহিব কৃপা কর বিসরি প্রাণ তো জীব আগো বিধবা ত্রণামাগো কে মনে সহিব কৃপা করো ত্রিশরি প্রাণ তো জীব ও মা বিধবা ত্রণামাগো কে মনে সহিব কৃপা কর বিসরি প্রাণ তো জীব আগো বিধবা ত্রণামাগো কে মনে সহিব কৃপা করো বিজরি প্রাণ তো জীব আমি কি আমার স্বামীকে ফিরে পাবো না? কলার মান পাবি বেলা পাবি কলার মান দাস করে অপুর সাগরে ভেসে যাবি স্বর্গধামে সেইখানেই তোর স্বামীকে ফিরে পাবি হ্যাঁ আর কি, যদি কোনো বিপদে পড়িস আমায় স্মরণ করিস আমি রক্ষা করব তুমি যদি হও রাজি এই বাসনা মনে কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ভালোবাসো মনে তুমি কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ভালোবাসো মনে ও কথা বলো না স্বামী
তুমি যদি হও রাজি এই বাসনা মনে কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ভালোবাসো মনে কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ও কথা বলো না স্বামী ব্যথা লাগে মনে মনের আগুন জ্বলে তোমায় বলি মনে আমার মনের আগুন জ্বলে তোমায় বলি মনে যদি হও রাজি এই বাসনা মনে কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ভালোবাসো মনে তুমি কথা দাও না প্রাণের প্রিয়ে গো প্রিয়ে ভালোবাসো মনে ও কথা বলো না স্বামী লাগে মনে মনের আগুন জ্বলে তোমায় বলি মনে মনের আগুন জ্বলে কাছে এসো তুমি ছাড়া ফাঁকা এ জীবন এসো এসো কাছে এসো তুমি ছাড়া ফাঁকা এ জীবন কবে হবে মধুর মিলন এসো এসো কাছে এসো তুমি ছাড়া ফাঁকা এ জীবন এসো এসো
গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায় আহা গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায় ভ্রমরে বিনা ফুলের মধু ভ্রমরে বিনা ফুলের মধু যৌবন আমার তোলাই তোলাই গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায় আহা গুনগুনা গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায় করে আলিঙ্গন যাইয়া থাকি তখনই আমার কেমন করে মন হাই হাই কেমন করে মন ভ্রমরি যখনই ফুলের সাথে করে আলিঙ্গন যাইয়া থাকি তখনই আমার কেমন করে মন হাই হাই কেমন করে ফুল যদি হইতাম আমি গাছের শাখা তখনই নীলি ভ্রমরা হয়ে বন্ধু নীলি ভ্রমরা হয়ে বন্ধু উইড়া বস্তু আমার গায়ে গুনগুনা গুন গান গাহিয়া নীলি ভ্রমরা যায় আহা গুনগুনা গুন গান গাহিয়া নীলি ভ্রমরা যায় ভ্রমরে বিনা ফুলের মধু ভ্রমরে বিনা ফুলের মধু যৌবন আমার তোলাই তোলাই গুনগুনা গুন গান গাহিয়া নীলি ভ্রমরা যায় আহা গুনগুনা গুন গান গাহিয়া নীলি ভ্রমরা যায় হায় হায় গুনগুনা গুন গান গাহিয়া নীলি ভ্রমরা যায় নমস্কার নমস্কার।